বাহ, আঙুরগুলো কি সুন্দর। হ্যাঁ, এই দাদা আমাকে একটু আঙুর দে না রে। ঠিক আছে দাদা, দিচ্ছি। এই নে। হ্যাঁ, একটা আঙুরে আমার কি হবে, দে পুরো থোকাটাই আমাকে দে। হে হে, এবার আঙুরগুলো সব খেয়ে ফেলি। নে ধর। হে, কি সব আঙুর খেয়ে নিল। তোকে আমি ছাড়বো না। ওয়েট ওয়েট, দাদা তোর জন্য আমি নুডলস বানিয়ে দিচ্ছি। গ্যাসটা আগে জ্বালিয়ে ফেলি। এবার চপিং বোর্ডে তাড়াতাড়ি কটা পাতাকপির পাতা কেটে ফেলি। এই তো হয়ে গেছে। ও, এবার নুডলসটা প্যানের মধ্যে ঢেলে ফেলি। ইয়ে, এই তো নুডলস হয়ে গেছে। এবার নুডলসটা প্লেটে ঢেলে ফেলি। বাহ, কি সুন্দর হয়েছে। এই নে দাদা, খা। হ্যাঁ, কি মাত্র দুটো নুডলস।